ভিউয়ার্স, কুমিল্লা থেকে বলছি। আমরা এখন অবস্থান করতেছি কুমিল্লা মেন টাউনের ঠাকুরপাড়া একটি মসজিদে। এটার নাম হচ্ছে আলামিন মসজিদ। এটা প্রায় 7ম তলার উপরে আমরা অবস্থান করতেছি। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের এখানকার ওয়াটার প্রুফিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিংয়ের তিনটার সমন্বয়ে যেই হচ্ছে আধুনিক জলছাদ, আধুনিক জলছাদের একটা নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা প্রজেক্টটি আজকে হ্যান্ডওভার করতে যাচ্ছি। অলরেডি আমাদের কাজ শেষ। আমরা সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে দেখাবো। আপনাদের সাথে আমি আছি ইঞ্জিনিয়ার আতাউর রহমান পবন, এবং আমাদের চাপুট্যাগ অলরেডি সুনামের সহিত অনেকগুলো কাজ শেষ করেছে। তার ভিতরেও অন্যতম একটি প্রজেক্ট আল্লাহর ঘর, এই মসজিদের এই প্রজেক্টটি আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করেছি এবং সবচেয়ে সুন্দর করার জন্য আমাদের যে প্রচেষ্টা ছিল, আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি। তো ভিউয়ার্স, আমরা এই কাজটি করতে সর্বপ্রথম যখন এসেছি, মসজিদের ছাদের ভিতরে দীর্ঘদিন ধরে হচ্ছে যে এখানে পানি, রোদ, বৃষ্টির কারণে দেখা যাচ্ছে এখানে শ্যাওলা পড়েছিল অনেক জায়গাতে। পাশাপাশি আপনার এখানকার যে স্কাটিং পোর্শন এবং হচ্ছে কবিং পোর্শন প্লাস হচ্ছে ফ্লোরিংয়ের যে অবস্থানগুলো, বিভিন্ন জায়গায় ক্র্যাক ছিল, বিভিন্ন জায়গায় মাইক্রো ক্র্যাক এবং হচ্ছে ফাটল দেখা দিয়েছে। আমরা সেগুলো সিল করেছি এবং গ্রাইন্ডিং পোর্শন করে ছাদের একটা লেভেলিংয়ে নিয়ে আসছি। এবং দেন হচ্ছে আমরা এখানে 5টা কোট আপনারা দেখতে পাচ্ছেন। এটার যে উপরের যে কালারটা, আসলে এটা হিট প্রুফিং অ্যাক্রিলিক, আর এটার নিচে আরও 5টা কোট দেওয়া। সো এখন আমরা এটাকে টোটালি পার্মানেন্ট সলিউশন দিয়ে দিয়েছি। আপ টু 20 থেকে 25 বছর এটার আর কিছু হবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন কুমিল্লা শহরের ভিতরে এরকম অবস্থান। আমরা আমাদের কাজকর্মগুলোকে অব্যাহত রাখবো। আর একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, আপনাদের আশেপাশে যদি এরকম কোনো ধরনের সমস্যা দেখতে পান, যেগুলোতে ওয়াটার প্রুফিং করা মাস্ট জরুরি, যেগুলোতে অ্যাডভেঞ্চার হিসাবে কোনো ধরনের ওয়াটার প্রুফিং ট্রিটমেন্ট করা হয়নি, সেই জায়গাগুলোতে আপনারা করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত রাখি। আর মসজিদের কাজটি আমরা অলরেডি শেষ করেছি, দেখতে পাচ্ছেন। যাই হোক, আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। আমরা ইতিমধ্যে আমাদের এই কুমিল্লা ডিভিশনে আমাদের অনেকগুলো প্রজেক্ট শেষ হয়েছে। আমাদের টেম্পোরারি এবং হচ্ছে পার্মানেন্ট সলিউশন হিসাবে আমরা ড্যাম প্রুফিং, ওয়াটার প্রুফিং এবং হচ্ছে হিট প্রুফিংয়ের সলিউশন দিয়ে থাকি। তো আজকের কথা বাড়াবো না, আমি আতাউর রহমান পবন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, এবং আমাদের এই কাজ ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আপনাদের কোনো ধরনের এরকম ট্রিটমেন্ট চাই, কোনো ধরনের আধুনিক জলছাদ চাই, আমাদের সাথে যোগাযোগ করবেন নিচের লিঙ্কে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।